হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আনাদার নিউ ব্লগ। তো হচ্ছে আজকে আমরা পার্কে যাব এই নতুন জামা পরে। আর আমি এটার সাথে বলছি হোয়াইট হিল, কারণ হোয়াইট হিল আমার সাইজে রয়ে গেছে। আর পিঙ্ক হিলটা আমি তো কিনেছিলাম একবার নিউ ইয়ারের জন্য। তো পিঙ্ক হিলটা বেশি বড় ঘষা লাগতে পারে পায়ে আবার, তাই আমি পিঙ্ক হিলটা আজকে পরি নাই। তো চোখে আমি আইশ্যাডো প্যালেট দিছি। তো আচ্ছা, আমি এখন পার্কে যাচ্ছি বলে দাও। আমি পার্কে যাচ্ছি আর আমার মাথায় আর আমি পার্কে গিয়ে চুল খুলবো। তো দেখতে থাকি। চলে আসছি, তারপর আমরা রিক্সা করে সোজা চলে যাবো রামনা পার্কে। চুল খুলবো, অনেক বড় হবে, যাতে স্টাইলিশ হবে। ঠিক আছে না, মাছ খাবে? মাছ খাবে। মাছ খাবে।
উঠাতে পেট্রোল দিচ্ছি। Oh my gosh, কুইলে। অনেকদিন পর আজকে একটু রোদ উঠছে, তো এখন 2টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরেও কুয়াশা কুয়াশা। অনেকদিন থেকে মিশিতা পার্কে আসবে বলছিল, কিন্তু পার্কে আমরা আসতে পারি নাই। চারদিকে খালি কুয়াশা, অন্ধকার, ঠান্ডা ছিল প্রচুর। আজকে সে আসতে পারছে পার্কে, খুবই খুশি সে। আপনারা দেখতে পাচ্ছেন, খুবই এক্সাইটেড। আসো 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 মিশিতা, আসো, থাক, ওদের ভয় দিও না। ডোন্ট রান। I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. মিশিতা অনেক খুশি আজকে। Ever, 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 ever gonna মিশিতা এদিকে বাদাম কিনতেছে মিশিতা। No, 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 no. Maybe মাকে দাও, মা ই করে দেবে, স্ম্যাশ করে দেবে। you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, মামনি, a nope, a nope, a nope, definitely nope, a nope, আরে হ্যাপি, a nope. কত হ্যাপি? Probably never, ever, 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 ever gonna happen. সুন্দর করে হাঁটো। No. ধরে তাকাও তাকাও। মামনি তাকাও তো একটু। পাখিটা আলাদা দাও। কিনে দিবনে, কিনে দিবনে। নিতে যাও। মিশিতা আর মিশিতার মা, যদিও ড্রেসটা সেম হয় নাই, অলমোস্ট কাছাকাছি। চলো থাক।
অনেকক্ষণই আমাদের পার্কে ঘোরাঘুরি হলো, এখন আমাদের বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে। মিশিতা অনেক মজা করছে, এখন মিশিতার বাসায় যাওয়ার টাইম হয়ে গেছে। ওকে, তাহলে ওই রোদের মধ্যে চলো। এইদিকে একটু বসুন সামনে। ও আসলে অনেকদিন পরে আসছে পার্কে, খুবই এনজয় করতেছে, খুবই এক্সাইটেড। ওখানে ময়লা বসো না, গাড়ি বসা যাবে না। এই নাও, বাজার নাও। তাকাও। এদিকে দেখাও তো বাবা। হ্যাঁ, চলো, দাঁড়াও। এদিকে নাও। আমাদের সাথে সাথে দেখতে থাকুন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।